কোমরে খুব পেন হয়, মানে উঠতে বসতে খুবই কোমরে পেন হয়। আচ্ছা, কেমন আছেন আগের থেকে? কিছুটা ভালো আছে। কিছুটা ভালো আছে। আগে যে সামনে ঝুঁকতে কষ্ট হতো সেটা কি কিছুটা কমেছে? হ্যাঁ, কিছুটা ভালো। পেছনে ঝুঁকতেও কিছুটা কমেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইভাবে কাপটাকে আমরা কিছুক্ষণ রেখে দেবো। কাপিংটা আমরা এবার রিমুভ করছি। প্রথম দিন আমরা দেখেছিলাম পাটা আপনার এখানে ছিল, ফার্স্ট দিন ট্রিটমেন্ট করার পর এখানে ছিল, সেকেন্ড দিন ট্রিটমেন্ট করার পর দেখতে পাচ্ছি আপনার মাত্র 4টে আঙুল বা 3টে আঙুলের গ্যাপ আছে। কোনোদিন কি সামনে এতটা ঝুঁকেছেন? না। এবার পেছনে ঝুঁকুন। 2 বছরে যা কষ্ট পেয়েছি। পেছনটা বাবা, আপনি তো আর্চ ফেলে দেবেন। অনেক বেটার, অনেক বেটার। হ্যাঁ।